অপেক্ষার অবসান। এরপর সমবেত নৃত্য পরিবেশন করবেন সুহানা সেনগুপ্ত, দীপশ্রী চক্রবর্তী, দীপ্তশ্রী দাস, জিগিষা ধনী, ঝর্ণা ঘোষ, শ্রাবণী মান্না, অর্পিতা দাস, সুজাতা মুখার্জি, গৌরী ধনী এবং শ্বেতা সিং। অনুষ্ঠান পরিচালনা করবেন বিলকিস আরা বেগম। এরপর সমবেত নৃত্য। দুর্বাসা হে রুদ্র তরি হানছিলে বৈশাখে, হঠাৎ সে কার শুনলে বেনু কদম বেরোই শাখে। বজ্রে তোমার বাজলো বাসি, বন্যি হলো কান্না হাসি, সুরের ব্যথায় মন উদাসী, মন সরে না কাজে। বৈশাখ জ্যৈষ্ঠে গ্রীষ্মের তীব্র দহনের জ্বালা ছিল বাঙালি জীবনে, ছিল জীবন রস শুষে নেওয়ার সূর্য কিরণ। সেই খরতাপ জীবনী শক্তি হতো না, সে বন্যি হতো না কান্না হাসি, যদি না প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে বাঙালি দিন যাপনে 25শে বৈশাখ ও 11ই জ্যৈষ্ঠ আসত 2 অসীমের আগমনের দিন হয়ে। অতি বর্তমান ও আগামীর সবটুকু জুড়ে যারা হয়ে রইলেন বাঙালির প্রেমে প্রেমিক, দুঃখে দুঃখী, সুখে সই, প্রতিবাদের হাতিয়ার ও একাকিত্বের আশ্রয়। রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুল ইসলাম আসলে অলক্ষ্যে থেকে আমাদের প্রতিদিনের বাঁচার রসদ জুগিয়ে যাওয়া 2 কারিগর। মনের কোনায় জমা হওয়া সেই ঋণটুকু দিন, মাস, সপ্তাহ পেরিয়ে বছরের কোনো এক সময়ে স্বীকার করার দায় আসে বই কি। শুধু দায় বললে ভুল হবে, এ তো ভালো লাগা। পার্বণ প্রিয় বাঙালির এ বড় মধুর পার্বণ। যে দুজন জড়িয়ে আছেন আমাদের বছরের বাকি দিনগুলোই, তাদের ছোঁয়ার চেষ্টা সমবেতভাবে। ঠিক এই কারণেই আজ সমবেত আমরা মার্লিন ত্রিনয়নী পরিবার। বর্ষা যখন আসে রবীন্দ্রনাথের গান আর কবিতা ছাড়া যেন অপূর্ণ থেকে যায়। আষাঢ়ের প্রথম বৃষ্টি থেকে শুরু করে কদম্ব ফুলের সুরভি, সবই যেন তার লেখনীতে এক নতুন মাত্রা পায়। এই শ্রাবণের আমন্ত্রণে কবি
ক্ষণে ক্ষণে ঘরের বাঁধন হারান। কখন যে বাদল ছোঁয়া লেগে রবীন্দ্রনাথ বর্ষার প্রেমে পড়েছিলেন তার বর্ণনায় কবি বলছেন, এমন দিনে তারে বলা যায়, এমন ঘন ঘর বরিশায়, এমনও মেঘ স্বরে বাদল ঝরে ঝরে, তপন হীন ঘন তমসায়। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম গণজীবনের শ্রেষ্ঠ রূপকার হয়ে উঠেছেন। হাসি আর অশ্রুর নিপুণ তুলিকায় গেঁথেছেন মানব জীবনের সুখ দুঃখের মালাকে। মানুষের মনে মনে তিনি বাঁধতে চেয়েছিলেন প্রেমের সেতু। সময়ের ব্যবধান থাকা সত্ত্বেও তার রচিত গান
সদা প্রযত্নশীল চালিকা শক্তিরূপী এক সংহতি মন্ত্র। অগ্নিবীণা উঠল বেজে, অসি হলো বসি, কলম হলো কৃপান, অক্ষর হলো বুলেট। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম। মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন। মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন। মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতকাল। মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতকাল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝোরার ঝরা জল, মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝোরার ঝরা জল। কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝোরার ঝরা জল, মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝোরার ঝরা জল। কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল। মোরা দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর। মোরা দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর। মোরা হাসি গান সময় উচ্ছ্বাস, মোরা মুক্ত পক্ষ নবচার। মোরা হাসি গান সময় উচ্ছ্বাস, মোরা মুক্ত পক্ষ নবচার। মোরা দৃষ্টির জল বন ফল খাই, সত্য শ্যামল বনকাল। মোরা দৃষ্টির জল বন ফল খাই, সত্য শ্যামল বনকাল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝঞ্ঝার মতো উত্তম। গান গান তো শুধু গান নয়, জীবন দর্শন। তেমনি নৃত্য ও তাল লয় ছন্দের সমন্বয়ে জীবনেরই প্রতিফলন। নাচের বিভঙ্গে সঙ্গীতের অন্তরাত্মা বাংময় হয়ে ওঠে আপন মাধুর্যে। শব্দ যখন মুদ্রা, সুর যখন দেহবল্লরী, তখনই তো ভাবের প্রকাশ সর্বাধিক।
বিশেষত্ব তার ছন্দ ও সুরের বৈচিত্র্য। ছন্দ সুরের ওঠাপড়া ও বিন্যাসে নজরুলের গান মন ছুঁয়ে হিল্লোল তোলে শরীরে। শরীরে ভাষা প্রাণ পায় সুরের জাদুতে। নৃত্যের তালে তালে চেতনা মিশে যায় শরীর মন ছাড়িয়ে প্রকৃতির রূপে রসে বর্ণে গন্ধে। এ বিশ্ব জগতের যে স্বাভাবিক সুর তাল তাই পাওয়া যায় নজরুলের সুরে। তাই বাঁধন সরিয়ে তার সুরের সঙ্গে একাত্ম হয়ে পড়ি আমরা। আসুন দেখি রাঙামাটির পথেলোর ছন্দ কেমন ছড়িয়ে পড়ে এ মঞ্চে। বাঁশি বাজে বুকের মাঝে লো, মন লাগে না কাজে লো, রইতে নারী ঘরে হলো, প্রাণ হলো উদাসীল, মাদল বাজে বাজে বাঁশির বাঁশি, মাদল বাজে বাজে বাঁশির বাঁশি। মাদল বাজে বাজে বাঁশির বাঁশি, মাদল বাজে বাজে বাঁশির বাঁশি। যে বাঁশি দূরে বাজে গানের লীলার সেই কিনারে যোগ দিতে পারে না সবাই, পারে না বিশ্ব হৃদয় পারাবারে রাগরাগিনীর জাল ফেলতে। রবীন্দ্রনাথ পেরেছিলেন, তিনি যে বিশ্বকবি, বিশ্বজনের সঙ্গে তার যোগ, তার সৃষ্টির আবেদন সার্বজনীন। আজকের এই সন্ধ্যা বড় মোহময় ও আনন্দ ঘন, অফুরন্ত আনন্দময় স্বপ্নে আনন্দের জোয়ার। আরো
তোমাকে দোহারে বাঁধন খুলে দাও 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 দাও। নয়, সেখানে কথা যেমন গুরুত্বপূর্ণ, সুরের অবদানও অসীম। রবীন্দ্রসঙ্গীত আর নজরুল গীতির বিশেষত্ব কথা ও সুরের মেলবন্ধন। গানের কথা শুনলেই মনে সুরের আবেশ, আবার সুর শুনলেই কথামালা ছুঁয়ে যায় মনের গভীরে। আমাদের আজকের অনুষ্ঠান বাহুল্যহীন, কিন্তু হৃদয়ে জমে থাকা যাবতীয় অনুভূতির কিনারা চেয়ে কুল পাওয়ার ঠিকানা। মাল্লিনীর আবাসিকরা আন্তরিক, নিজেদের মতো করে তাদের প্রাণের অর্ঘ্য রবীন্দ্রনাথ ও নজরুলের উদ্দেশ্যে নিবেদন করতে।
নিঃসন্দেহে সঙ্গীত ও নৃত্যের মেলবন্ধনে অনুষ্ঠানের ডালি ভরে উঠেছে নানা ফুলের শোভায়, যাদের উদ্দেশ্যে আমাদের আজকের উদযাপন তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য সার্থক হবে যদি আমরা তাদের ভাবনাকে আমাদের দিন যাপনের উপাদান করি, আমাদের অন্তরের অন্তঃস্থলে। জীর্ণ যাহা কিছু ক্ষীণ, নবীনের মাঝে হোক তা বিলীন, ধুয়ে যাক যত পুরানো মলিন, নব আনন্দের স্নানে। যে ঠাকুরের ধর্ম নেই, জাতির কোনো কর্ম নেই, গীতা বাইবেল কোরআন নেই, মন্ত্র মানে গান, সেই দেবতার পায়ের কাছে লক্ষ কোটি প্রাণ। সরষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে।
শুভশ্রী চক্রবর্তী, দীপ্তশ্রী দাস, জিগিষা ধনী, ঝর্ণা ঘোষ, শ্রাবণী মান্না, অর্পিতা দাস, সুজাতা মুখার্জি, শ্বেতা সিং, গৌরী ধনী। ভাষ্যপাঠে আমি বিলকিস আরা বেগম।